আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাকাদ ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহাবাতিন নুবুওয়াতু ওয়া বাকিয়াতিল মুবাশশিরাত। আইয়ুহাল মুশাহিদুনা ওয়াস সামিউনাল কিরাম, উকাল্লিমুকুমুল ইয়াওমা ফি হাযাল ভিডিও আন তাফসীরি রু'য়াতি ত্বাইরাতি ফিল মানাম। ক্বাবলা শুরুই আল-ইরজা'a মিনকুম ইযা আ'জাবাকুম হাযাল ভিডিও ফালা তানসাউ আন নাকরা আলা যাররিল ইজাব ওয়াশতারিক বিল কনাতি তা'বিরির রু'য়া ওয়া কুম বিতাফঈলিল জারাস লিয়াসিলাকা কুল্লু জাদীদ আওয়ালান বিআওয়াল। আইয়ুহাল মুশাহিদুন, ক্বালা উলামাউ তাফসীরিল আহলাম আন্না রুকুবাত ত্বাইরাতি ফিল মানামি ক্বাদ ইয়াদুল্লু আলাস সাফার ওয়া ক্বাদ ইয়াদুল্লু রুকুবুত ত্বাইরাতি ফিল মানামি আলাল কুরবি মিনাল্লাহি তাআলা ওয়া ক্বাদ ইয়াদুল্লু রুকুবুত ত্বাইরাতি আবিস সুউদি বিহা আলা ইরতিফাইল মানজিলা আবিল ইরতিফাই ফিল আখলাক والترفع عن مساوئها أو ارتفاع المستوى الاجتماعي والاقتصادي. ومن رأى طائرة تهبط استقبل ضيوفا أو بريدا. والصعود في الطائرة في المنام مغادرة للأرض أو فراق للناس أو موت إن كان الشخص في حالة قريبة من الموت. وسقوط الطائرات في المنام كوارث وابتلاءات. ورؤية الطائرات العسكرية في المنام قوة أو مدد من الله تعالى. وامتلاك طائرة في المنام التزام ومسؤولية مهمة. هذه تفسيرات وتأويلات لرؤية الطائرات في المنام قد أنشدتها لكم فجزاكم الله أحسن الجزاء وشكرا لكم.